এখানে একটা চাক বিশাল মোটামুটি ভালো বড় সড়ো একটা চাক দেখতে পাচ্ছি আমরা। জুম করি। ইনশাআল্লাহ এটা তো মোটামুটি 1-1.5 কেজি মূল হতে পাওয়া যেতে পারে। তুলবেন জি জি খুব কষ্ট দেখা যায় না একদম কাছে তো কাছে তো থুক থুক করতেছে পুরো। ব্রাইটনেস বাড়াও নাহলে ইয়ে পাবে না। আর সমস্যা নেই, আমার ইয়ে আছে, চার্জার আছে। চার্জার তোলা হয়ে গেছে না? আচ্ছা তুমি তোলো, শেষ করো।